মন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে। জাগিয়ে আকাশ ছোটে বাতাস আসে সকল ধরা, আলো আমার আলো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলো ঢেবে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ও ভাই চায় না মানিক কোনা, পাতায় পাতায় হাসি ও ভাই ফুলো রাশি রাশি। নদীর কুল ডুবেছে সুধান ঝরঝরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নমস্কার। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবা চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে অবদান, নিজেরে কেবলি করে অপমান, নিজেরে করিতে অবদান, নিজেরে কেবলি করে অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারি না যেন করি প্রচার, আমার আপন কাজে। তোমার ইচ্ছা করো হে পূর্ণ, আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরণ শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরণ শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়া হৃদয় পদ্মদলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবা চোখের জলে। আমার মাথা নত করে দাও হে
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশি। কিনু গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর, পথের ধারে লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাঁতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন 25 টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি। খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি। আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম। তার দেওরের মেয়ে, অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি তথই বচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্যি আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘন ঘোর, ট্রামের খরচা বাড়ে। মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসাও আটি, কাঁঠালের ভুতি, মাছের কানকা, মরাল বেড়ালের ছানা, ছাই পাশ, আরো কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আর আপিসের সাজ, গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসার। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি। গলির মোড়েই থাকেন কান্তবাবু, যত্নে পাট করা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ। কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে। কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু মারো আয় লাগে তান। সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে, দুর্বিসহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ঘলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে সে আছে অপেক্ষা করে। তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। নমস্কার।
রবি ঠাকুরের 160তম জন্মদিন উপলক্ষে আফ্রিকা কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে, সেখানে নিভৃতে অবকাশে সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে, বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনী নাতে। হায় ছায়া বৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ।
উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত করি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ওরা মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথ পঙ্কিল হলো ধুলি। তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ে কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে মন্দিরে পাড়ায় পাড়ায় বাজছিল পুজোর ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এলো পশুরা, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। নমস্কার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে। নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে। সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। সবার পানে যেথায় বাহু পসারো, সেইখানেতে প্রেম জাগিবে আমার। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। সবার তুমি আনন্দ ধন হে প্রিয়, আনন্দ সেই আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার।
দুর্বলতা নিজেরই অপমান সংকটের কল্পনাতে ম্রিয়মান সংকোচের বিউবলতা নিজেরই অপমান সংকটের কল্পনাতে ম্রিয়মান মুক্ত করো ভয় আপন মাঝে শক্তি ধরো নিজেরই করো জয় মুক্ত করো ভয় আপন মাঝে শক্তি ধরো নিজেরই করো জয় সংকোচের বিউবলতা নিজেরই অপমান সংকটের কল্পনাতে ম্রিয়মান দুর্বলের রক্ষা করো দুর্জনের হানো নিজের দিন নিঃসহায় জানো কবু না জানো দুর্বলের রক্ষা করো দুর্জনের হানো নিজের দিন নিঃসহায় জানো কবু না জানো মুক্ত করো ভাই নিজের পরে পরিত ঘর না রেখো সংশয় মুক্ত করো ভাই নিজের পরে পরিত ঘর না রেখো সংশয় সংকোচের বিউবলতা নিজেরই অপমান সংকটের কল্পনাতে ম্রিয়মান ধর্ম যাবে শঙ্খ রবি করিবি আহ্বান নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ ধর্ম যাবে শঙ্খ রবি করিবি আহ্বান নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ মুক্ত করো ভাই দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয় মুক্ত করো ভাই দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয় সংকোচের বিউবলতা নিজেরই অপমান সংকটের কল্পনাতে ম্রিয়মান আনন্দ যোগে আমার নিমন্ত্রণ ধন্য হলো মানব জীবন জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ নয়ন আমার রূপের পুরে স্বাদ মিটায় বেড়ায় ঘুরে নয়ন আমার রূপের পুরে ছাদ মিটায় বেড়ায় ঘুরে শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ তোমার যোগে দিয়েছ ভার বাজায় আমি বাঁশি গানে গানে গেথে বেলায় প্রাণের কান্না হাসি এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি জয়ধ্বনি শুনিয়ে যাব নিবেদন জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ বাবা
ভালোবাসা কারে কয় সে কি কেবলই যাতনাময় সে কি কেবলই চোখের জল সে কি কেবলই দুঃখের শ্বাস লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের বাস মধুরী করেছো না
কিছু আমার রবি আছে মাটির কাছাকাছি, সেই কবির বাণী নাকি কান পেতে আছে। এক অবর্ণনীয় অদ্ভুত ভুতুড়ে নববর্ষের সকলকে শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আর নববর্ষ মানেই ছোট থেকে দেখে আসা মার হাত ধরে দোকানে দোকানে পয়লা বৈশাখে গিয়ে হালখাতা পালন, আর রবি ঠাকুরের জন্মদিন মানে 25শে বৈশাখ উদযাপন। রবি ঠাকুর যিনি হলেন বিশ্বকবি, তাই তো আমরা বলি আমি পৃথিবীর কবি। যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। সেই বিশ্বকবির বিশ্ব আজ মহাসংকটে। আর পৃথিবীর ধ্বনি তো সবসময় সুন্দর নয়। পৃথিবীর ধ্বনি অনেক সময় আত্মের বেদনাতেও ধ্বনিত হয়। তবে বিষয় যেখানে রবি ঠাকুর, তখন চিন্তা নেই, কারণ তার চিন্তায় সব প্রাত্যই যে আছে। আমাদের মানব জীবনের এমন কোনো ক্ষেত্র নাই যা নিয়ে রবীন্দ্রনাথ আলোচনা করেননি, আমাদের পথ দেখাননি।
এরকমই দুর্ভিক্ষময় এক করাল ছায়া একই রকম ভাবে বাংলায় দেখা যায়। সেই সময় এক প্রবন্ধে স্পর্শ করা দুর্ভিক্ষময় সমাজে পীড়িতদের পাশে থাকায় যে আর্তনাদ দেখতে পায় তা মর্মস্পর্শী। নারী কয়েকটা লাইন উল্লিখিত হলো, উচ্চারিত হলো। দেখবেন কত মিল এই সময়ের সাথে। তোমার যদি ভাই থাকে, তবে যাহার ভাই আজ অনাহারে অনাহারে মরিতেছে, তাহার প্রতি একবার তুলিয়া যাও। তোমার যদি আপনার মা থাকে, তবে অন্যভাবে করুণাপন্ন মায়ের মুখের দিকে হতাশ হইয়া যে তাকাইয়া আছে, তাহাকে কিছু সাহায্য করো। তোমার যদি নিজের সন্তান থাকে, তবে কোলের উপর বসাইয়া তাহার শিশু সন্তান প্রতি মুহূর্তে জীর্ণ হইয়া মরিতেছে, তোমার উদ্বৃত্ত অন্নের কিছু অংশ তাহাকে দাও। সেই সময় শুধু তারা এই প্রবন্ধ পাঠই করেননি, তারপর তারা মাঠেও নেমে পড়েন। ত্রাণকর্তা হিসাবে এখানেই শেষ। তবে এই ত্রাণকর্তারা মাঠে থাকে, মাঠে থাকবে, মাঠে নামে, মাঠে নামবে। তেমনি আমরাও, মানে মানব সমাজ, মানব জাতি বা আমরা শিক্ষক সমাজ মাঠে নেমে সমস্যার সমাধানে ব্রতী হব, এই অঙ্গীকার থাক। জয় রবি ঠাকুরের জয়, জয় মানব জাতির জয়। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দেখে দে কন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দেখে দিয়ে গন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় ওড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে, ঝঞ্ঝান মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দির নির্ঝরিণী, ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিয়ে গন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ
সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। আজ সকাল থেকে যারা স্ট্রং টাইজে পারফর্ম করেছো প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজ একজন আমাকে একটি লেখা পোস্ট করে, তা লেখাটা পড়ে আমার মনে হলো এটা খুবই প্রাসঙ্গিক, তাই আমি এইটা পাঠ করছি। প্রিয় রবি ঠাকুর, কেমন আছো পৃথিবী ছেড়ে? খোঁজ কি রাখো আমাদের আর? এখনো বুঝি ব্যস্ত ভীষণ, পেন খাতা নিয়ে জানালার ধার। অমলের প্রাণ ওষ্ঠাগত, বইয়ের ভারে পরীক্ষার ভয়ে। দইয়ালাও নিরুদ্দেশ আজ, সময় তাকে দিয়েছে ভুলিয়ে। বিশ্বাস করে ঠকা ভালো, অবিশ্বাসের চাইতে অনেক। তোমার কথায় ঠকছি দেখো, ভাঙছে দেখো সব আবেগ। পোস্টমাস্টার নিয়েছে ছুটি, চিঠির উপর জমেছে ধুলো। বলতে পারো রবি ঠাকুর, সব কিছু কেন বদলে গেল? কেমন কাটছে বন্দি জীবন, গাইছো কি গান বেঁচে থাকার? শিউরে উঠি মৃত্যু ভয়ে, তোমায় খুঁজি হাজারবার। এ জীবনের ছন্দে ছন্দে উপলব্ধিতে তোমার গান। জাতির লজ্জা নোবেল চুরি, রাখতে পারিনি তোমার মান। জানি এসব নিয়ে শত অভিমান, বুকের মাঝে জমেছে তোমার। ক্ষমা ভিক্ষা চেয়েছি কত, তুমি কি ক্ষমা করবে না আর? বিরহ যখন ঘড়ির কাঁটায় গুনছে সময় প্রবল ব্যথায়, যেন ঠিক তখনই বাজল প্রাণে আমার উপরানো যাহা চায়। প্রেমে তুমি, বিরহে তুমি, বুক ফাটা হাহাকারে তো বাদী। দিনের শেষে মেঘ জমলে তোমার গানি ব্যথার দাওয়াই। মানুষ মারার প্রতিবাদে তুমি নাইটবাদী করেছিলে ত্যাগ। হলুদ সুতায় বাঁধলে দুপার, চাউনি হোক বাংলা ভাগ। বাংলা তো সেই ভাগই হলো, বড় আক্ষেপ পদ্মা মাঝির। ভুলেছ বুঝি গঙ্গা মাকেও, মুখ ফিরিয়ে দিয়েছ নদীর। তোমায় নিয়ে গর্ব করে বাঙালি, আজ বাংলা ভুলে
জানে না তারা বাংলা ভাষা বেড়েছিল তোমার কোলে। ধ্রুবতারা তুমি কালের আকাশে, বেলা শেষে তুমি মৃত্যুঞ্জয়। তোমার কাছে শত কোটি ঋণ, তোমা ছাড়া হৃদি আবার হয়। ফিরে এসো তুমি প্রাণেশ্বর, ফিরে এসো অন্তত একবার। জাতির এমন সংকটকালে তোমাকেই আজ বড় দরকার। ইতি এক অসহায় বাঙালি।